হ্যালো ম্যাজিশিয়ান, হ্যালো মাই ডিয়ার ফ্রেন্ড, গুড মর্নিং। আই থিঙ্ক সবাই ভালো আছো। আমি ভীষণ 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 ভালো। আমি দীপান্বিতা হোক, নতুন মহিলার এবং একজন লাইফ চেঞ্জার কোচ। আমি সবার লাইফকে চেঞ্জ করতে এসেছি এবং এই চ্যানেলের মাধ্যমে কী করে অতি সহজে আমাদের ল অফ নেচারের মাধ্যমে, আমি নেচারের একটা ল আছে, সেই লটাকে ফলো করে, সেই লটাকে আমাদের জীবনে অ্যাবসর্ব করে, ব্যবহার করে, ইস্তেমাল করে কী করে আমরা সাকসেসফুল হতে পারি। আমাদের চারটে যে এরিয়া আছে, পিলার, হেলথ, রিলেশনশিপ, কেরিয়ার, মানে সেটাই বলতে চাই। তো আজকে আমি একটা ভীষণ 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 ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে তোমাদের কাছে এসেছি। এটা হলো হেলথ রিলেশন। আজকাল সবাই হেলথ নিয়ে 10% কনসাস, আই থিঙ্ক, এবং সবাই ভীষণ প্রবলেমের মধ্যে। এবং এই প্রবলেমটা কিন্তু আমরাই ক্রিয়েট করি এবং আমরাই এটাকে সলভ করতে পারি। যে কোনো প্রবলেমই আমরাই ক্রিয়েট করি এবং আমরাই পারি সেটাকে সলভ করতে। প্রবলেমটা ক্রিয়েট করার পর তখন ভাবে কী করে সলভ করবো, এটা হলো ওটা হলো, এর দোষ ওর দোষ। ডোন্ট ডু দ্যাট, ডোন্ট ডু দ্যাট। তো হচ্ছে আজ হেলথ নিয়ে এসেছি। যারা ভীষণ মোটা, মানে চলতে পারছো না, ভীষণ মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এবং যারা ওয়েট গেইন করতে চাও অথবা যারা ওয়েট লস করতে চাও তাদের জন্য প্রথমে এটা, তারপরে কী করে ফিট থাকতে হয় সেটা। তো তার প্রথমে একটা কথা বলি। ছোটোবেলা থেকে নিশ্চয়ই তোমরা সবাই মোটা ছিলে না, বা অনেকে হয়তো জন্মগত হয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ছোটোবেলা থেকে সবাই মোটা ছিলেন না। ধীরে ধীরে বিভিন্ন রকমের আমাদের খাওয়া দাওয়ার জন্য, বিভিন্ন রকম থট, এইসবের জন্য আমাদের বিভিন্ন ওবেসিটি এসে যায়, বিভিন্ন শরীরের নানান সমস্যা এসে যায় এবং মোটা হতে শুরু করে, তাই তো? এবং আমাদের শরীরটা একটা মন্দির, আমাদের শরীরটা, ঠিক আছে? আমাদের ভগবান আছে, ভগবানের মন্দির আছে, তাকে আমরা যত্ন করে রাখি প্রতিদিন, পরিষ্কার পরিচ্ছন্ন করে, সব কিছু ঠিকঠাক করে, যেমন সেরকম আমাদের শরীরটাকে যত্ন করতে হয়। কিন্তু আই থিঙ্ক কেউ করে না। 20% থেকে 30% করে, কেউ করে না। শেষে যখন সব শেষ হয়ে যায় তখন বলে আহা হা, কী হলো আমার শরীরটার। এই হচ্ছে আমাদের নিয়ম। যাই হোক, আমি এটা আগে বুঝতে পেরে আমি আমার শরীরের খুব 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 যত্ন করি, মানে খুবই যত্ন করি। যেমন আমি আমার বাচ্চাকে যত্ন করি, ঠিক সেরকম আমাদের শরীরটাকে আমি যত্ন করি অন্তত, এবং সবারই উচিত এই রকম যত্ন করা। তো যারা মোটা তাদের জন্য বলি, প্রথম তারা একটা ফটো, মানে ছোটোবেলাকার একটা ভীষণ ভালো একটা ফটো, অথবা যদি কোনো ভালো একটা মানে সুন্দর চেহারার একটা কোনো ফটো গুগল থেকে তোমরা পেয়ে যাবে। গুগলে আপলোড করে তোমাদের প্রিয় হিরো আছে, হিরোর কোনো ছবি, ফটো, তোমরা সেটাকে ফটো কপি অর্থাৎ জেরক্স করে নেবে। জেরক্স করে নিয়ে তুমি যে ঘরে থাকো সেই ঘরে তুমি ওই ফটোটা ফটোকপি করে নিয়ে ওই ফটোটা লাগাবে, এবং সকালবেলা উঠে, সারাদিন ধরে ওটা তোমার চোখে পড়বে, এবং সকালবেলা উঠে তুমি ওই ফটোটার দিকে তাকাবে। ফটোটার দিকে তাকিয়ে তোমার কয়েকটা অ্যাফার্মেশন, যেটা অ্যাফার্মেশন বলি আমরা, অ্যাফার্মেশন লিখতে হবে। মানে তোমার মনের ইচ্ছাটা, তোমার মনের উইশটা, ঠিক আছে, হেলথ নিয়ে। তো যারা মোটা তারা হচ্ছে তোমাদের অ্যাফার্মেশনটা ওইভাবে লিখবে, মানে প্রেজেন্ট টেন্সে লিখবে, মানে তুমি অলরেডি ওটা অ্যাচিভ করে ফেলেছো। তো মানে এরকম লিখবে যে ধন্যবাদ, থ্যাংক ইউ ইউনিভার্স, অথবা থ্যাংক ইউ ঈশ্বর, তুমি যাকে বিশ্বাস করো মন থেকে তাকে তুমি বলবে থ্যাংক ইউ ইউনিভার্স, আই অ্যাম এবল টু মেনটেন মাই পারফেক্ট বডি ওয়েট ইন পারফেক্ট এজ। ইংলিশে হলো, এবং বলবে আই অ্যাম ইটিং হেলদি ফুড অলওয়েজ, এবং আই লাভ ডুইং এক্সারসাইজ। এই লাইন কটা লিখবে। বাংলায় কী হবে? বাংলায় হবে, হে প্রভু তোমাকে অনেক ধন্যবাদ, আমি আমার ওজনটাকে ঠিক রাখতে পেরেছি আমার বয়স অনুযায়ী, এবং আমি সবসময় স্বাস্থ্যকর খাবার খাই, আমি ব্যায়াম করতে খুব ভালোবাসি, এবং আমি ভীষণ আমি ফিট এবং ফাইন, এবং মানে আমি খুব সুস্থ এবং সবল আছি। আই থিঙ্ক বাংলাতে এরকমই হবে। আসলে বাংলা বলতে পারি কিন্তু ঠিক ইয়েগুলো, এক্স্যাক্ট ভাষাগুলো ভুলে গেছি। যাই হোক, কিছু মনে করো না, ওইসবের দিকে মন দিলে হবে না, কান দিলে হবে না। যদি ইংলিশটা খুব সহজ হয়
আসলে ইংলিশ লিখতে লিখতে চর্চা করতে করতে ইংলিশটা এখন কমফোর্টেবল হয়ে গেছে। তো ইংলিশটা যদি তোমাদের কাছে কমফোর্টেবল হয় তাহলে ইংলিশটাই লিখো যে থ্যাংক ইউ ইউনিভার্স, আই অ্যাম I am able to maintain my perfect body weight with perfect age by in perfect age. I am eating healthy food always. ঠিক আছে, এবং আই লাভ এক্সারসাইজ, আই অ্যাম ডুইং এক্সারসাইজ এভরিডে। এই 3-4 লাইন লিখো এবং এই 3-4 লাইন উঠে সকালবেলা উঠে আবার তো যে কাজগুলো তোমাদেরকে বলেছিলাম সেটা বলবে, তার সাথে সাথে এটা বলবে। আগের কাজগুলো মানে গ্র্যাটিটিউড, মেডিটেশন করতে বলেছি, গ্র্যাটিটিউড করতে বলেছি, সেগুলো করার পর যখন অ্যাফার্মেশন বলা শুরু করবে তখন অ্যাফার্মেশনের মধ্যে এই 4 লাইন বা 3 লাইন যে যেমন পাবে এটাকে 2 করেও নিতে পারো, তো সেটা বলবে এবং একটু লাউডলি বলবে, হ্যাঁ, যাতে তুমি নিজে শুনতে পারো, তোমার নিজের ভাইব্রেশনটা তুমি ফিল করতে পারো। দেখবে আর 6 মাসের মধ্যে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে এবং তোমার ওয়েট গেইন হয়ে যাবে। 1 মাসের মধ্যে তুমি রেজাল্ট দেখতে পাবে। হ্যাঁ, তবে তোমাকে সবার আগেই বলি যে সব কিছুতে একটা বিলিভ দরকার এবং এই বিলিভটা এবং এই ফেথটা যদি তুমি রাখতে পারো তাহলে তোমার একদম পারফেক্টলি কাজ হবে। কিন্তু তুমি যদি এই আবার হয় নাকি, এটা সম্ভব নাকি না। আর একটা কথা, আজকাল ডাক্তাররা আমাদের যে মেডিসিন দেয়, যেসব ইয়ে করে, তো সেইগুলোকে মানে চ্যালেঞ্জ করে অনেক রিসার্চ করে বাইরে, মানে আমাদের দেশের টপিক, মানে আমাদের দেশের পুরনো যে বেদ পুরাণ, তারপরে বিভিন্ন রকমের যে বই, রামায়ণ মহাভারত, তার যে জিস্ট, তার যে মেন যে যেটাকে বলি আমরা জিস্ট বলি যেটাকে, সেই জিস্টটা বাইরে নিয়ে গিয়ে রিসার্চ করছে, তারপরে সেখান থেকে আমরা নিচ্ছি। মানে আমাদের দেশে আছে সেখান থেকে আমরা নিচ্ছি না। অ্যাকচুয়ালি নিচ্ছি না মানে আমাদের সেই বইগুলো পড়ানো হয়নি, কেউ আমাদের বোঝায়নি, স্কুলেও নেই। বড় বড় সায়েন্টিস্টরা আমাদের ইন্ডিয়ার যারা বড় বড় যারা এসব নিয়ে চর্চা করবে, তারা কেউ এসব করে যে আমাদের ছোটো বাচ্চা বা সবার উপর ছড়িয়ে দেওয়া উচিত, সবার মাথায় এগুলো ঢুকিয়ে দেওয়া উচিত, সেগুলো কেউ করে না। তো এইগুলো নিয়ে গিয়ে যখন বাইরে রিসার্চ করে বুক বার করে এবং রিসার্চ বুক বার করে, এমনি বুক ওরা বার করে একদম রিসার্চ করে, উইদাউট রিসার্চ না, বা এমনি না যে মুখের কথা বা ইয়ে করে বার করে, সেইগুলো তখন আমরা নিই। এখন সেইগুলো আমরা অ্যাবজর্ব করি বা সেইগুলো আমরা পড়ি, সেগুলোকে আমরা কত মানে মনে করছি, বাবা এটাও সম্ভব, ওটাও সম্ভব। তো ডাক্তার নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে, তোমার শরীরে যত বড় অসুখই হোক না কেন সেটা তুমি নিজেই ঠিক করতে পারো। হ্যাঁ, তার জন্য তোমাকে বিভিন্ন পদ্ধতি করতে, কোনো মেডিসিন, কোনো ডাক্তার, কোনো ক্লিনিক, কোনো হসপিটাল, কোনো নার্সিংহোম কিচ্ছু দরকার নেই। তবে হ্যাঁ, সেগুলো তোমাকে শিখতে হবে, অবশ্যই শিখতে হবে। শিখে নিয়ে তারপরে, যেমন আগের দিনের মুনি ঋষিরা, ভাবো তো একবার তারা কজন অসুখে পড়তো, তাদেরও তো শরীর ছিল, তারা কেন অসুখে পড়তো না, তাদের বড় বড় রোগ কেন হতো না বলো? ঠিক সেই কারণটাই বাইরে নিয়ে গিয়ে রিসার্চ করে বই বার করে এখন আমাদেরকে দিচ্ছে, আমরা সেটাকে পারচেস করছি, আমরা সেটাকে পড়ছি, আমরা সেটাকে জানতে পারছি। তো আজকে এই পর্যন্ত, স্বাস্থ্য নিয়ে ডিটেলসে পরে আবার ধীরে ধীরে এক একটা ভিডিওতে তোমাদেরকে বলবো। থ্যাংক ইউ সো মাচ, সো মাচ, সো মাচ।